কি মজার ক্রিস্পি চিকেন, তাড়াতাড়ি খেয়ে ফেলি নয়তো পরে ননকে ভাগ দিতে হবে। শালার মশার জ্বালা শান্তি মতো খাইতেও পারি না, পুরো হাত চুলকাইতেছে। এই ননো মসকিউটো ক্রিম কই রাখছস? ব্যাগের ভিতরে আছে, দেখো। আমার ছেলে ননো অনেক সচেতন। অনেক ভারী বৃষ্টি পড়তেছে, তুমি এই টাওয়ালটা গায়ে দাও, তাহলে গায়ে পানি পড়বে না। আমাকে শুধু একটা পলিথিন দিয়ে দাঁড় করে রাখছে। সবাই দেখো, এই লোকটা নাকি আমার বাবা। আমার ভিতরে ভাইরাস ঢুকছে। তাড়াতাড়ি মাস্ক পরি। কি সমস্যা? কোনো সমস্যা না। তাহলে মাস্ক কেন পরলি? তোমরা আমার কাছে আইছো না। ননো জান, ও এমন করলো কেন? আমার তো বিষয়টা ভালো লাগতেছে না। টেনশন নিও না, আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। কে কতক্ষণ দম বন্ধ করে রাখতে পারে? ওরা সবাই রেডি? স্টার্ট। আর পারি না। ননো, তুই আবার হাইডা গেলি। পানির নিচে সাঁতার কাটবি কি করে? আব্বু অঙ্ক শিখিয়ে দাও। ননো, তোর আব্বু আম্মু থাকতে নো টেনশন, শুরু কর। ওকে আব্বু। ইয়েস, আমার তো একটা অঙ্ক বাকি আছে। হ্যাঁ আম্মু। হ্যাঁ ননো, কোনো সমস্যা? তোমার মুখ দিয়ে লালা পড়তেছে।